নমস্কার বন্ধুরা, ডোনার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ছোট বড় সকলের ভীষণ প্রিয় ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গার অনুষ্ঠান বাড়িতে বা রেস্টুরেন্টে খেয়ে থাকি। ফিশ ফিঙ্গার বাড়িতে বানানো যে কতটা সহজ সেটাই আজকে আমি করে দেখাবো। প্রথমে ভেটকি মাছের ফিলেগুলোকে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে লবণ গোলমরিচ মাখিয়ে রেখে দেব। একটি মিক্সির জারে একটা ছোট সাইজের পেঁয়াজ, 4-5টা রসুন, 1 ইঞ্চি আদা, কিছুটা ধনেপাতা, 4টি কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। ওই মাছগুলোর মধ্যে 1 চামচ ভিনিগার এবং ওই পেস্ট করা মিশ্রণটা ভালো করে মাখিয়ে নেব। এরপরে একটা পাত্রে 2টি ডিম ভেঙে তার মধ্যে লবণ এবং গোলমরিচ মিশিয়ে ফেটিয়ে রাখলাম। এবার ওই ফ্যাটানো ডিমের গোলা থেকে 2 চামচ মিশ্রণ এবং কিছুটা ময়দা নিয়ে মাছগুলোতে মাখিয়ে রাখলাম। একটা পাত্রে বিস্কুটের গুঁড়ো নিয়ে লবণ এবং গোলমরিচ গুঁড়ো মিশিয়ে রাখলাম। ওই ম্যারিনেট করা মাছগুলোকে একটা একটা করে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে এবং ডিমের গোলায় ডুবিয়ে নেব। আরও একবার বিস্কুটের গুঁড়ো মাখিয়ে রাখলাম। এইভাবে প্রত্যেকটা ফিশ ফিঙ্গার আমি তৈরি করে নেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে মিডিয়াম টু হাই ফ্লেমে ফিশ ফিঙ্গারগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার এবং লোভনীয় স্বাদের ফিশ ফিঙ্গার।